হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল সুমিতা অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আমার অনেক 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 ভালোবাসা দিয়ে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। তো আমার একটা ভাইয়া কমেন্ট করছে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। তো এই কমেন্টটা আমাকে করতে হবে, আর তোমরা থাম্বনেল দেখেও বুঝতে পারছো কী ভিডিও হতে চলেছে। তো ওই দাদাটা কমেন্ট করেছে স্পাইসি কুকিং 10 মিনিট, মানে আমি রান্না করব খুব মশলাযুক্ত রান্না, আর 10 মিনিট ধরে রান্নাটা করবো আর খাচ্ছি। তো ভিডিওটা করবো তার আগে হলো ওখানে যেহেতু আমার 10 মিনিট টাইম লাগবে, তাই ভাবলাম এখন কিছুটা ক্লিপ নিয়ে নিই, তারপরে বাদ বাকিটা রান্না করার সময় হবে, তো কালকে হবে। তো এখন আমি কিছুটা ক্লিপ নেব। তো চলো স্টার্ট করা যাক। আর এই দেখো চলে এসছে কাটনবার। তো আমার খুবই ঠান্ডা লেগেছে আর গলা প্রচণ্ড ব্যথা। এখন যে হ্যাঁচি দিয়ে আমার অবস্থা খারাপ হবে, কিছু করার নেই, তোমাদের জন্য এইটুকুন তো করতেই পারি। তো চলো স্টার্ট করা যাক সিজনিং চ্যালেঞ্জ। চলো শুরু করা যাক। এই দেখো চলে এসছে। বাবা, আমার হচ্ছে কান আর এই গলা গলা ব্যথা করছে। আচ্ছা আচ্ছা, তো আজকে বেশিক্ষণ করবো না, দেখি কটা হয়। তিনটে হয়েছে। আমার আজকে বেরোচ্ছে না, আমার প্রচন্ড গলা ব্যথা। তো আমি কালকে ট্রাই করব। আমার আরো ব্যথাটা বেড়ে গেল এই হচ্ছে দিয়ে। তো আমি কালকে করবো এটা স্পাইসি চ্যালেঞ্জটা যখন করব তখন হবে। দেখো আমার চোখটা অবস্থা দেখো, বাট আমার শরীর খুব খারাপ। তো চলো দেখা হচ্ছে পার্ট 2। তো পার্ট 2 চলে এসেছি রান্নাঘরে। এবার আমরা আমার ভাইয়া রিকোয়েস্টটা রাখবো। তো চলো, আমি ফার্স্ট রান্নার থেকে আমি ভিডিওটা চালু করেছি, দেখি কতক্ষণ থাকতে পারি। এদিকে আমার গাল ফুলেছে, তোমরা দেখতে পাচ্ছ, আমার টনসিল হয়েছে। তো হাঁচি দিতে গিয়ে আমার আরও বেড়ে যাবে ব্যথা। সেদিনকে আমি বলেছিলাম কালকে রাতে যে আমার খুব ঠান্ডা লেগেছে, টনসিল ফুলেছে মনে হয়। সত্যি সত্যি টনসিল ফুলেছে, দেখতে পাচ্ছ মুখটা ফুলে গেছে। তো তাও চেষ্টা করি, দেখি যতদূর হয় হবে। এই দেখো আমাদের মশলা রেডি, দেখতে পাচ্ছ। আমাদের মশলাটা রেডি হয়ে গেছে। তো আমি মশলাটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দেবো। দেখতেই পাচ্ছ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। রান্নাটা আমি 10 মিনিটেই করবো, ভাইয়ার রিকোয়েস্ট। তো যদি এখানে 10 মিনিট টাইম নাও লাগে তো নেক্সট রান্নাটা
চিলিটা কিন্তু নিয়ে নেবো। জল আছে আমার হাতের তেলটা বেশি কাছে হচ্ছে, জলটা দিলে হাত বেশি। তোমাদের রিকোয়েস্ট পেয়ে আমার ভালো লাগছে। আবার একটা দরকার করছি। আস্তে আস্তে কষাতে হবে। বন্ধন রান্না করেছে, ওর অবস্থা খারাপ। বাইরে যা, বাইরে যা বন্ধন, বাইরে যা, বাইরে বাইরে যা এখান থেকে বন্ধন। কাটাম কাটা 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 এগুলো কাটলাম পাকা তাহলে কেন নিয়ে যাই ওটাই নিয়ে এখানে পালা নিচের গুলো কাঁচা আছে তাতে সর এখান থেকে হাট সব নরম হয়ে যাচ্ছে আমগুলো আবার কাঁচা থাকে ওঠ কাটা হাই বাই দেখতে পাচ্ছ আমার অবস্থা খুব খারাপ ওঠ না এখান থেকে এটা এটা বুঝলি এবার জল দিতে হবে মশলাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে তো যদি কেকটা আমার বড় হয়ে যায় তো এই পর্যন্ত রাখবো আর যদি না হয়